হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দুবাই পুলিশের বিলাসবহুল সুপার বাইক সম্পর্কে দেখব। তো আপনাদের সবারই মোটামুটি ধারণা আছে যে ইউনাইটেড আরব আমিরাতের শহর দুবাইতে পুলিশদের কোটি টাকা দামের সুপার কার দেওয়া হয়েছে। তো সেই হিসেবে তাদের পুলিশদেরকে সুপার বাইক দেওয়া কোনো আশ্চর্য হওয়ার মতো বিষয়ই নয়। যেমন তাদের পুলিশ ফোর্সের দেওয়া হয়েছে কাওয়াসাকি নিনজা H2R এর মতো সুপার বাইক। এছাড়া দুবাই পুলিশ হতে যাচ্ছে পৃথিবীর প্রথম পুলিশ ফোর্স যারা উড়ন্ত মোটরসাইকেল ব্যবহার করবে। আসলে দুবাইয়ের ধ্যান ধারণা পৃথিবীর অন্য যে কোনো দেশের চাইতে আলাদা এবং তারা সব সময় পুরো দুনিয়ার আলোচনার বিষয়বস্তু হিসেবে থাকতে চায়। এই ভিডিওতে আমরা খুবই সংক্ষেপে দুবাই পুলিশের মোস্ট বিলাসবহুল কয়েকটি সুপার বাইক সম্পর্কে জানবো। তো এই তালিকার সবচেয়ে কম দামি সুপার বাইকটি হচ্ছে জাপানিজ ব্র্যান্ড কাওয়াসাকির তৈরি কাওয়াসাকি কনকোর্স। তবে এটাকে কাওয়াসাকির 1400 GT আরও বলা হয়। এই বাইকটিকে মূলত বলতে পারেন কাওয়াসাকির সুপার বাইক ZX14R এর অ্যাডভেঞ্চার টুরিং ভার্সন এবং এই বাইকগুলোকে মূলত প্রধানমন্ত্রী বা ভিআইপিদের গাড়ি বহরের সামনে শোডাউনের বাইক হিসেবে ব্যবহার করা হয়। তো গত 2014 সালে এরকম 24টি সুপার বাইক দুবাই পুলিশকে হস্তান্তর করা হয়। 1400 সিসির এই বাইকটির টপ স্পিড হচ্ছে 250 কিলোমিটার এবং ইন্টারন্যাশনাল মার্কেটে এই বাইকের মূল্য হচ্ছে $15,000। তবে ইন্ডিয়া কিংবা বাংলাদেশে এই বাইকটি অ্যাভেলেবল নয়। যদি ইন্ডিয়াতে অ্যাভেলেবল হতো তাহলে এই বাইকটির মূল্য হতো 11 লক্ষ রুপির মতো এবং বাংলাদেশে ভ্যাট সহ হয়তো 30 লক্ষ টাকা ছাড়িয়ে যেত। এছাড়াও তাদের রয়েছে দুকাটি পানিগালে V4। আপনারা সবাই জানেন পুরো দুনিয়াতে দুকাটি পানিগালে V4 হচ্ছে সবচেয়ে জনপ্রিয় সুপার বাইক এবং দুবাই পুলিশকে গত 2019 সালে দুকাটি পানিগালে V4 এর সবচেয়ে লেটেস্ট ভার্সনের 8টি সুপার বাইক দেওয়া হয়েছিল এবং এই স্পেশাল ভার্সনের পানিগালে পুরো দুনিয়ার জন্য তৈরি করা হয়েছিল মাত্র 1500 পিস এবং যার জন্য এটির দাম মার্কেটে অনেক বেশি। ইন্টারন্যাশনাল মার্কেটে এক একটি পানিগালের স্পেশাল ভার্সনের মূল্য হচ্ছে প্রায় $40,000, কিন্তু ইন্ডিয়াতে স্পেশাল ভার্সনের মূল্য হচ্ছে 51 লক্ষ রুপি এবং সেই হিসেবে বাংলাদেশে ভ্যাট ছাড়াই দাম হবে 59 লক্ষ টাকা আর ভ্যাট সহ হয়তো 1 কোটি টাকা ছাড়িয়ে যাবে। এরপর রয়েছে বর্তমান সময়ের সবচেয়ে দ্রুততম সুপার বাইক কাওয়াসাকি নিনজা H2R। আপনারা সবাই জানেন কাওয়াসাকি নিনজা H2R এর রোড পারমিশন নেই। H2R এর রোড লিগাল ভার্সনকে বলা হয় H2। আর দুবাই হচ্ছে পৃথিবীর একমাত্র দেশ যেখানে কাওয়াসাকি নিনজা H2R ভার্সনটি পুলিশরা ব্যবহার করছে এবং রোডেও চলছে। এই কাওয়াসাকি H2R পুরো দুনিয়ার জন্য মাত্র 120টি তৈরি করা হয়েছে এবং এর মধ্যে সবগুলো ট্রাক অনলি ভার্সন, অর্থাৎ কোনোটিরই রোডে যাওয়ার পারমিশন দেওয়া হয়নি। কিন্তু দুবাই সরকার এই একটি ট্রাক অনলি ভার্সন কিনে ফ্যাক্টরি থেকে হেডলাইট, মিরর এবং ইন্ডিকেটর লাগিয়ে রাস্তায় চলাচলের উপযোগী করে তুলেছে, কিন্তু ইঞ্জিন পাওয়ার কমাননি, যার জন্য বর্তমান দুবাই পুলিশদের কাওয়াসাকি H2R হচ্ছে পৃথিবীর একমাত্র রুট পারমিশন পাওয়া সুপার বাইক এবং পৃথিবীর সবচেয়ে দ্রুততম পুলিশদের বাইক। তো যাই হোক, ভারতে একটি কাওয়াসাকি H2R এর বর্তমান মূল্য হচ্ছে 76 লক্ষ রুপি এবং সেই হিসেবে বাংলাদেশের এর বেস্ট প্রাইস হতে পারে 87 লক্ষ টাকা। এবং দুবাই পুলিশদের সবচেয়ে দামি বাইকটি হচ্ছে সুপারবাইক স্করপিয়ন 3 এবং এটি হচ্ছে পৃথিবীর প্রথম ইলেকট্রনিক উড়ন্ত মোটরসাইকেল যেটা রাশিয়ার কিছু ইয়াং ইঞ্জিনিয়াররা তৈরি করেছে। তো দুবাই সরকার এই বাইকটিকে তাদের পুলিশ ফোর্সে যোগ করতে যাচ্ছে। এর কারণ হতে পারে দুটি। একটি হচ্ছে পুরো পৃথিবীতে তাদের নাম করা, আরেকটি হচ্ছে কোথাও কোনো সমস্যা হলে পুলিশরা খুব দ্রুত সেখানে পৌঁছাতে পারে। এবং দুবাই সরকার সর্বমোট 12 মোটরসাইকেল অর্ডার করেছে পর্যটন স্পটগুলোতে প্রচার করার জন্য। তবে আমার মনে হয় এই বাইকগুলোকে মূলত টুরিস্টকে দেখানোর জন্য ব্যবহার করা হচ্ছে। যাই হোক, এই উড়ন্ত মোটরসাইকেলের ফিচার হচ্ছে এটি একবার চার্জ করে এটি প্রায় মাটি থেকে 16 ফিট উঁচু গিয়ে 25 মিনিটের মতো আকাশে উঠতে পারে। এই উড়ন্ত মোটরসাইকেলের টপ স্পিড হচ্ছে 70 কিলোমিটার। তবে ব্যক্তিগতভাবে আমার মনে হচ্ছে এই উড়ন্ত বাইকটি চালানো অনেক সহজতর হয় এবং এটাকে দেখতে ছোট বাইক বলে মনে হচ্ছে না। আমার তো মনে হয় আকাশে উঠতে গিয়ে যে কোনো যান্ত্রিক ত্রুটি হবে আর দুবাই পুলিশ অক্কা পাবে। তো রাশিয়ার সুপার বাইক কোম্পানি এটাকে নিয়ে আরো গবেষণা করছে এবং ভবিষ্যতে হয়তো এই বাইকটি আরো স্বয়ংসম্পূর্ণ করে তৈরি করা হতে পারে। তো যাই হোক, এই বাইকটির মূল্য হচ্ছে $1,50,000। সেই হিসেবে বাংলাদেশে এর বেস্ট প্রাইস হয় 1,27 লক্ষ টাকা। কিন্তু এই বাইকটি আনতে গেলে আমার মনে হয় 8 লক্ষ থেকে 10 লক্ষ